হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এন্টারটেন বাংলা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে দাদার বাড়িতে চাকদায়। তা আমরা এখন যাব একটা ফ্রিজ কিনতে। দাদার এই বাড়ির জন্য একটা ফ্রিজ কিনতে যাব আমরা। আমি, দাদা, ভাই, দিদি, কাকিমা, আমরা সবাই মিলে যাব। তা তোমরাও যাবে নিশ্চয়ই আমাদের সঙ্গে। তা তোমরাও চলো আমাদের সঙ্গে থাকো। দেখা যাক আমরা কোন ফ্রিজ কিনি, কোনটা পছন্দ হয়, তা তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি গ্রেট ইস্টার্নে। এখানে এলজি, স্যামসাং, গোদরেজ বিভিন্ন কোম্পানির জিনিস পাওয়া যায়। তো চলো এবারে ঢোকা যাক, দেখা যাক। এই যে দেখো, এখন দিদি আর কাকিমা একটা ফ্রিজ দেখছে। এই যে দাদা আর ভাইও চলে এসছে। এবারে সবাই মিলে ফ্রিজ দেখা হচ্ছে, পছন্দ করা হচ্ছে এখন কোনটা কেনা যায়। তো দাদা, দিদি, ভাই ওরা তো দেখছে, আর আমরা একটু দোকানটা ঘুরে দেখি, চলো। দেখো বন্ধুরা, এখানে আছে মাইক্রো ওভেন, বিভিন্ন কোম্পানির মাইক্রো ওভেন আছে। গোদরেজ, এলজি, স্যামসাং। এখানে দেখো রয়েছে ইস্ত্রি, মিক্সার গ্রাইন্ডার, অ্যাকোয়াগার্ড। এখানে রয়েছে কিচেন চিমনি, তারপরে গ্যাস ওভেন, আরো এই দিকটায় রয়েছে হচ্ছে গিজার, কুলার। এদিকটায় রয়েছে এসি, তারপরে রয়েছে টিভি। এই যে দেখো, এখানটায় টিভি রয়েছে, এছাড়াও ফোন, ফ্যান, সমস্ত কিছুই পাওয়া যায় মোটামুটি। এই যে দেখো, দিদি আসছে এখন। এখন পছন্দ হয়েছে একটা, এখন সেইটা নিয়েই কথাবার্তা চলছে, দেখা যাক কি হয়। নিচে তো একটা মোটামুটি পছন্দ হয়েছে, এখন আমরা ওপরে চলে এসেছি, ওপরেও আর একটা দেখছি। সবার যেটা পছন্দ হয় সেটাই লাস্ট পর্যন্ত নেওয়া হবে। তো দেখা যাক। এই যে দেখো, ওপরেও আর একটা রয়েছে, এটা এখন দেখা দেখি চলছে। তো বন্ধুরা, আমাদের ওপরে এই একটা ফ্রিজ পছন্দ হয়েছে। এটা হচ্ছে 322 লিটারের, কালারটা হচ্ছে একটু ব্ল্যাক টাইপের। তো এই ফ্রিজটা একটু ছোট, সেই কারণে আমরা আবার নিচে চলে এসেছি। নিচের যে ফ্রিজটা দেখেছিলাম এইটাই ফাইনালি হলো। এটা হচ্ছে একটু বড় ফ্রিজটা, এটা হচ্ছে 355 লিটারের। এটার জায়গাটা অনেকটা বড়, একটু জিনিসপত্র বেশি ধরবে, সেই কারণে এই ফ্রিজটাই ফাইনাল হলো, সবার এইটাই পছন্দ হয়েছে। তো আমরা ফ্রিজটা পছন্দ করে গেলাম, কালকে ডেলিভারি দেবে, দিয়ে কোম্পানির লোক গিয়ে কালকে ফ্রিজটা একদম সেট করে দিয়ে আসবে। ফ্রিজ পছন্দ করতে করতে দেখো বন্ধুরা, এইখানে একটা মাইক্রো ওভেনও পছন্দ হয়ে গেছে আমাদের। তাই আমরা দেখছি কোনটা ফাইনাল হয়।
তা দেখতে দেখতে এখন আমি, দাদা, ভাই, দিদি, কাকিমা সবাই মিলে একসঙ্গে দেখলাম, দেখে শুনে ফাইনালি এই মাইক্রোওভেনটা পছন্দ হলো। খুবই সুন্দর, দিদির খুব পছন্দ হয়েছে, দিদি আর কাকিমা বিশেষ করে দিদি আর কাকিমার খুব পছন্দ হয়েছে, ওই জন্য এইটাই ফাইনাল হলো। তা ফ্রিজের সঙ্গে আমরা এই মাইক্রোওভেনটাও নিয়ে নিলাম। মাইক্রোওভেনটাও কালকে ডেলিভারি দেবে। তো বন্ধুরা, আমাদের ফ্রিজটা দিতে চলে এসছে। তা ফোন করেছিল, এইমাত্র দাদাকে ফোন করলো, তার জন্য দাদা একটু এগিয়ে গেল, কারণ ওরা গলিটা বুঝতে পারছে না, যে গলিটা দিয়ে ঢুকতে হবে, সেই জন্য সেই গলিটা বুঝতে পারছে না বলে দাদা একটু এগিয়ে গেল। তা চলো আসুক ফ্রিজটা, তোমাদের দেখাচ্ছি। ওই যে দেখো বন্ধুরা, আমাদের ফ্রিজ চলে এসছে। ফ্রিজটা এসছে একটি ম্যাটারো গাড়ি করে। তো ম্যাটারোর মধ্যে আরও অনেকগুলো ফ্রিজ রয়েছে, কারণ হচ্ছে অনেকগুলো ফ্রিজ একসঙ্গে নিয়ে এসছে, কারণ আরও জায়গায় ডেলিভারি দিতে হবে সেই ফ্রিজগুলোকে, সেই কারণে ফ্রিজগুলো ম্যাটারো করে নিয়ে এসছে। তো গলির মধ্যে যেহেতু গাড়ি ঢুকতে পারবে না, সেই কারণে দাদা এবং গাড়িতে যে দুজন লোক ছিল তারা এই ফ্রিজটাকে ধরে এই বাড়ি অবধি এনেছে। এখন দেখো অনেক কসরত করে ফ্রিজটাকে তোলা হচ্ছে। এই যে দেখো মাইক্রোওভেনটাও চলে এসছে এখন। তো দেখো বন্ধুরা, আমাদের এই ফ্রিজ আর এই হচ্ছে এই যে দেখো মাইক্রোওভেন দুটোই চলে এসছে। তা এখন এবারে কোম্পানির লোক আসবে, এসে তারপরে এটা ওপেন করবে, দিয়ে সেট করে দিয়ে যাবে। তা কোম্পানির লোক চলে আসুক, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। এই যে দেখো কোম্পানির লোক চলেও এসেছে, এইবারে উনি এই ফ্রিজটাকে ওপেন করে সেট করে দিয়ে যাবেন। দেখো বন্ধুরা, ফ্রিজটা ওপেন হয়ে গেছে, এখন এবার সেট করার পালা। তো দেখো বন্ধুরা, মাইক্রোওভেনের জন্যও লোক চলে এসছে গোদরেজ কোম্পানি থেকে। তো এখন মাইক্রোওভেনটাও ওপেন করে সেট করছেন। দুজনেই পরপর এসছে, একজন স্যামসাং কোম্পানির থেকে ফ্রিজ সেট করতে, আর একজন গোদরেজ কোম্পানির থেকে মাইক্রোওভেন সেট করতে। তো বন্ধুরা দেখো, আমাদের ফ্রিজ সেট করে দিয়ে গেছে কোম্পানির থেকে লোক এসে। তা ফ্রিজটা হচ্ছে স্যামসাংয়ের, এটা হচ্ছে 355 লিটারের ফ্রিজ। আর ফ্রিজটা হচ্ছে এইটা হচ্ছে ডিপটা, আর নিচে
এইটা ফ্রিজ। আর এই ফ্রিজটা হচ্ছে একটা জিনিস করা যায় এটায়, যেটা হচ্ছে পুরো ফ্রিজটাকেই আমি ডিপ করে নিতে পারি, আবার পুরো ফ্রিজটাকে পুরোটাই ফ্রিজ করে মানে এই ডিপটাকে আবার ফ্রিজেও পরিণত করতে পারি। হয়তো আবার বেশি খাবার দাবার হয়ে গেল, বেশি জায়গার দরকার, তখন ওপরের যে খাবার দাবার বা জিনিসপত্র রেখে ওপরটা আমি ফ্রিজ করতে পারবো। তার জন্য এখানে সব রকমের অপশন দেওয়া আছে, এইখান থেকেই ফ্রিজটাকে কন্ট্রোল করতে হবে। এই যে দেখছো এই জায়গা দিয়ে। তা ফ্রিজে এখন আপাতত কিছু নেই, এখন ফাঁকাই রয়েছে, জাস্ট সেট করে দিয়ে গেল। তা এবারে সব জিনিসপত্র ঢোকানো হবে। আর এখানে দই করার জন্য দেখো একটা জিনিস দেওয়া আছে, এটার মধ্যে দই করা যায়, তার জন্য এখান থেকেই সেট করতে হবে সেই দই করার জন্য। আর এই যে ডিপটা এইটা, এইখানে বরফ রাখার জায়গা, তারপরে এইখানে মাছ টাছ কিছু রাখা যাবে। আর এটাকে এরকম করলেই বরফটা নিজের থেকে পড়ে যাবে তলার যে পাত্রটা আছে তার মধ্যে। তো কেমন লাগলো তোমরা বলো কমেন্ট করে। আর এইটা হচ্ছে মাইক্রোওভেনটাও কোম্পানি থেকে লোক এসে সেট করে দিয়ে গেল আজকে। এটা সেট করা বলতে সেরকম কিছু নেই, এটা জাস্ট ওপেন করে এটাকে লাগিয়ে আর এখান থেকে ফাংশনগুলো দেখিয়ে দিয়ে গেল যে এখান থেকে কিভাবে কি করতে হয়। এই যে দেখো ভেতরটা, এটা গ্রিল করার জন্য। আর একটা পাত্র আছে, সেটা দিয়ে এখানে খাবার দাবার গরম করা যায়। আর এটারও সব কিছু এই যে এইখানে দেয়া আছে, এটা এইখান থেকেই অফ অন, তারপরে তোমার গ্রিল করার, নর্মাল গরম করার সব কিছু এইখান থেকেই হবে। আর একটা জিনিস দেখো দেখাচ্ছি, যেটা হচ্ছে এই মাইক্রোওভেনের সঙ্গে এই বাটি দুটো রয়েছে। এই যে মাইক্রোওভেনটা হচ্ছে গোদরেজের, এই যে এর সঙ্গে এই বাটি দুটো দিয়েছে, দেখো দেখাই। এই যে দেখো এই কাঁচের দুটো বাটি দিয়েছে, এই যে বাটিগুলো, এগুলো হচ্ছে মাইক্রোওভেনও এইগুলো দিয়েও গরম করা যাবে। এই যে ওপরে দেখো একটা সিস্টেম করা রয়েছে, এখান থেকে হাওয়াটা ভেতরে পাস করার জন্য। এই যে বাটিগুলো খুব সুন্দর দিয়েছে। তো বন্ধুরা, আমাদের ফ্রিজ আর মাইক্রো ওভেন তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমাকে ভালোবাসোনি, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ আমাকে একটু ভালোবাসে আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।